ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। রাজীপুজা চ্যানেলের নিউ একটি ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো আজকে আবার একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। সেটার নাম হচ্ছে কী বলতো, ইয়ার্নিং চ্যালেঞ্জ ভিডিও। তো বাংলা কথায় যাকে বলা হচ্ছে হাই ওঠা চ্যালেঞ্জ ভিডিও। তো এটা হচ্ছে আমারই পরিবারের এক সদস্যর আর কি ভিডিও দেখে আমারও ইচ্ছে হলো আমিও করি, দেখি আমি কতদূর কী করতে পারি। তার রিকোয়েস্টেড ভিডিও ছিল, কিন্তু আমার রিকোয়েস্টেড ভিডিও না। তো তার ভিডিওটা দেখে ভাবলাম আমি একটু করে দেখি যে ভিডিওটা কেমন হয়। তো জানি না কতদূর কী হবে। আর সত্যি ভিডিওটা একটু অদ্ভুত, মানে চ্যালেঞ্জটা একটু অদ্ভুত। তো দেখি চেষ্টা করে। তো চলো ভিডিওটা স্টার্ট করি আর দেখি হাই ওঠে কি ওঠে না। যেহেতু এখন রাত, তো আশা করি হাই উঠবে। তাও দুপুরে তো ঘুমিয়েছি, বুঝতে পারছি না যে এখন হাই উঠবে কি উঠবে না। তোমাদের সাথে গল্প করতে করতে দেখি হাই ওঠে কি ওঠে না। তো চলো ভিডিওটা স্টার্ট করি। আসছে না। একটা এই ভিডিওটা যখন প্রথম দেখি আমার তো ভীষণ মজা লেগেছে, আমার ভীষণ ভালোও লেগেছে। তো তার জন্যই ভাবলাম আমি একটু ট্রাই করে দেখি যে আমি পারি কি না, বা কতদূর কী করতে পারি। আসছে না, করি বলতো। হাসি ঠিকই ওঠে না। দুটো আর এমনি ঘুম পেয়ে যাচ্ছে, এখন রাত হয়েছে তো এবার এমনি এখন ঘুম পাচ্ছে। কটা বাজে বলো তো? এখন 10টা বাজে। 10টার সময় বসে আমি ভিডিওটা তো মানে করছি। তিনটে আর আসছে না। চলো আর একবার দেখি আসে কি না। আসছে না। বাবু পাশে বসে বসে দেখো কি বদমাইশি করছে, ওই দেখো, দেখেছো? জানি না কতদূর কী হচ্ছে ভিডিওটা। আশা করি তোমরা মজা পাবে, মানে তোমাদের ভালো লাগবে। তো আর একবার ট্রাই করি দেখি আসে নাকি। আমি হাই তুলতে গেলে ঠিক আমার নাকের দেখবে এই জায়গাটা একটু কাঁপে। দেখবে আমি যখন হাই তুলবো ঠিক এরকম করে কাঁপে। কদিন ধরে ঠান্ডা লেগেছিলো, এই জন্য গলাটা আর কি খুসখুস করে আর কি দু একটা কাশি হচ্ছে, তোমরা কিছু মনে করো না।
চলো একবার ট্রাই করি। এখানটা ব্যথা হয়ে যাচ্ছে। আমি আমার চ্যানেলে কিন্তু এই নতুন আর কি চ্যালেঞ্জ ভিডিও করা শুরু করেছি, আগে কোনো দিন করিনি, তো সেই জন্য আমি জানিও না যে চ্যালেঞ্জ ভিডিও কীরকম হয়। তো আমারই কিছু পরিবারের আর কি বন্ধুদের আর কি দেখে দেখে ভিডিওগুলো দেখে দেখে তো আমারও এই যে চ্যালেঞ্জ ভিডিও করা শুরু করলাম, ট্রাই করা শুরু করলাম যে দেখি কীরকম হয়। তো জানি না কীরকম রেসপন্স পাবো তোমাদের কাছ থেকে। তো যদি তোমাদের কাছ থেকে ভালো রেসপন্স পাই তো পরবর্তীকালে আরও চ্যালেঞ্জ ভিডিও করব, আর যদি সেরকম রেসপন্স না পাই তো তাহলে যেরকম আমি ডেলি ব্লগ আর কি করছিলাম সেরকমই করবো। চ্যালেঞ্জ ভিডিওর ফাঁকে ফাঁকে আমি ডেলি ব্লগ দেবো, কিন্তু চ্যালেঞ্জ ভিডিওর যদি তোমাদের আর কি বেশি পছন্দ হয় তো ডেলি ব্লগের সাথে চ্যালেঞ্জ ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখি তোমাদের কাছ থেকে এরকম রেসপন্স পাই। সত্যি যদি আমি ভালো রেসপন্স পাই তো পরবর্তীকালে আমি আরও নতুন নতুন চ্যালেঞ্জ ভিডিও করবো তোমাদের সামনে তোমাদের জন্য। তো মানে হাই তুলতে তুলতে না এই জায়গাটা শুকিয়ে গেছে। চলো আরেকবার ট্রাই করি, দেখি হয় নাকি। চলো হাসি পেয়ে যাচ্ছে, আর পারছি না হাসি করতে। ভিডিওটা করছেন আমি একা একাই হাসছি যে কী চ্যালেঞ্জ ভিডিও আমি করছি। তো চলো আরেকবার ট্রাই করি, আর একবার ট্রাই করে ভিডিওটা শেষ করে দিই। দেখি আসে নাকি, আগে আসছে না কি করি, একবার ট্রাই করি। আর এবার ডাকটা কাপালে আবার এমনি হাই আসে। তো চলো আর পারছি না। তো জানি না কতদূর কী করতে পারলাম, তোমাদের কেমন লাগলো তোমরা ভিডিও কমেন্টের মাধ্যমে আমাকে বলো যে ভিডিওটা কেমন লাগলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল যদি কোনো নতুন বন্ধু হয় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটিতে প্রেস করতে কিন্তু ভুলো না। হ্যাঁ, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা।